মা মা, তুমি না বলেছিলে বোনের জন্মদিনে ওকে ম্যাজিক শো দেখতে নিয়ে যাবে? আমার কাছে তো বেশি টাকা নেই, এই টাকাটা নে আর তুই কিছু ব্যবস্থা কর। এখন কি করে যে টাকাটা জোগাড় করব? হ্যাঁ, মনে পড়েছে, এবার এই বেলুনগুলো দিয়ে সুন্দর সুন্দর খেলনা বানাই, তারপর এগুলো বাজারে বিক্রি করলে বোনের ম্যাজিক শো দেখার টাকা হয়ে যাবে। তুমি বোনের জন্য এত কষ্ট কেন করছো? এরা তোমার মতন গরিবদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে না। না, এরা তোমার মতন বাজে না, লাইক সাবস্ক্রাইব সব করে দেয়। ঠিক আছে, দেখা যাবে। এই নাও, ধরো তোমার টাকা। মা, টাকা জোগাড় হয়ে গেছে, চলো। ওয়াও মা, আজকে ম্যাজিক শোটা খুব সুন্দর ছিল।